শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল আফগানিস্তান। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে সোমবার ভোরে উত্তর আফগানিস্তানে 6.3 মাত্রার ভূমিকম্প আঘাত এনেছে। কয়েক মাস আগে আঘাত হানা আরেকটি শক্তিশালী ভূমিকম্পের ক্ষত কাটিয়ে উঠতে না উঠতেই আবারও তীব্র কম্পনে কেঁপে উঠল দেশটির উত্তরাঞ্চল। ইউএসজিএস এর তথ্য অনুসারে স্থানীয় সময় সোমবার ভোরের দিকে 28 কিলোমিটার গভীরতার ভূমিকম্পটি আঘাত হানে। এর কেন্দ্রস্থল ছিল মাজারি শরীফ শহরের কাছে। ভূমিকম্পের পরের কয়েক ঘন্টায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। অতীতে দুর্বল যোগাযোগ ব্যবস্থা এবং অবকাঠামো দেশটিতে দুর্যোগ মোকাবেলায় বাধাগ্রস্ত করেছে। কর্তৃপক্ষ ঘন্টার পর ঘন্টা এমনকি কয়েকদিন ধরেও ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করতে দূরবর্তী গ্রামে পৌঁছাতে পারেনি। ভূমিকম্পের সময় দেশটির বৃহত্তম উত্তরাঞ্চলীয় শহর মাজারি শরীফের বাসিন্দারা তাদের বাড়িঘর ভেঙে পড়ার আশঙ্কায় রাস্তায় ছুটে আসেন। এফপির এক সংবাদদাতা জানিয়েছেন, রাজধানী কাবুলের প্রায় 420 কিলোমিটার দক্ষিণে তীব্র কম্পন অনুভূত হয়েছে। গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস। গুড লাক পেন, মেক ইউর লাক।